কথার কথার এই মাছ সবার মধ্যে ঢুকে দেবে না তারা। তুমি ওদিক নাও, তুমি টানো, তোমার দিক তুমি টানো। মাছ কলাম এই কটা এখানে খেলে খালি জালের মধ্যে দিয়ে উঠে নিয়ে যাচ্ছে না, একটু যেন ফাঁক থাকে না, তলা থাকবে টনটনি একদম সুতোর মতো টাইট রাখ। কথার এই মাছ সবার মধ্যে ঢুকে দেবে না তারা। টাইটেন টনটনি রাখেন, একদম একদম টনটনি, প্রয়োজন মতনই আস্তে আস্তে কাঁচাই দেবেন, দিয়ে দিয়ে গায়ে নিয়ে আসছে না উপরে জোর প্রয়োজন মধ্যে বাদাই দে, এইগুলো তোর মাথার উপরে উঠে বাদাই দে, বাদাই দে। হ্যাঁ দে, এবার এই মাছ সব ফেলা ধরবে, এবার মাছ ঠেলা দিয়ে ঢুকাই দাও, এখানে এই মাছ সব ফেলা দাও, ফেলা দাও। হ্যাঁ কোন একটু পানি আসতে ও শালা মাটি ভরা যায় তো। দাও ঠেলা দাও, ঠেলা দাও, ঠেলা দাও, বেশি নিয়ে রাখবে না মাছ। হুম এ দুলো ভাই ফেলে দিয়ে উঠো উঠো। এবার মেলা পানির মধ্যে যাও, মেলা পানির মধ্যে যাও, মাছ সব ধোয়া যাবে কলাম। এবারে বসে বসে নিলিবিলি কোনো গায়েও বেশি থাকবে না। কাটে কাটে অল্প অল্প টুলু নিচে তো অল্প অল্প কাটে কাটে ড্রাম ক্যারেটে কাজ করতেছে বাপ, একটা ক্যারেট ভালো, অল্প অল্প করে ধর, অল্প অল্প করে ধর, একবার সরিয়ে ধর ফার্স্ট। ঘরতে তোর বলে কোনটা ওই ভুলুরে পাঠাইছি। ওই দুই ভাগ করা লাগে। সব জালের পর পাল্লা খেয়ে দিতে পারবি, দেখ এই এনে এসে কোনো জালতে টান দিলি সব উঠে যাবে, বাকি হচ্ছে কোনো খেলা জাল আছে না।